হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জিএম অনিক, আর আপনারা দেখছেন আপনাদেরই চ্যানেল স্পাইরো বাই টিএ। তো জাদু আমার সাথে কথা বলতেছে, আপনারা শুনতে পাচ্ছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো আমি জাদুকে কিভাবে ফ্লাইং টেম করানোর চেষ্টা করতেছি, এবং ও অনেকটাই আসলে এখন আমাকে রেসপন্স করে। কিভাবে আমি ওকে ওরা শেখাচ্ছি, তো চলুন শুরু করা যাক। সো এই দেখেন গাইজ, এখান থেকে আমি ওকে ছেড়ে দিব এবং ও উড়বে। তো এই যে আবার আমি আপনাদের দেখাচ্ছি। এই আবার ট্রাই করি। সো গাইজ, আপনারা দেখতে পারলেন আমি জাদুকে কিভাবে আসলে প্রশিক্ষণটা দিচ্ছি। তো আপনারাও আপনাদের পাখিকে এইভাবে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করেন। আশা করি অবশ্যই আপনাদের সাথে আপনাদের পাখি রেসপন্স করবে এবং ভালো থাকেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।